আজকে আমরা আনবক্সিং আর ডেলিভারি করব ডেল 3511 ল্যাপটপ। এই প্রোডাক্টটির সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন ডেলের অরিজিনাল ল্যাপটপ ব্যাগ একদম ফ্রি। এটি হলো ডেলের 3511 সিরিজের ল্যাপটপ। কালার আপনার লাইট ব্ল্যাক, অনেকটা অ্যাশ এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন বলতে পারেন। এর সাথে রয়েছে 65 ওয়াটের একটি চার্জার ও একটি পাওয়ার কেবল। এবার চট করে ল্যাপটপটির কনফিগারেশন নিয়ে একটু আলোচনা করে নিই। ল্যাপটপটিতে আছে i3 11 জেনারেশনের প্রসেসর, তার সাথে 8GB DDR4 র্যাম, 512 SSD এবং উইন্ডোজ 11 অরিজিনাল প্রিলোডেড। ল্যাপটপটির স্ক্রিন রয়েছে 15.6 ফুল এইচডি ডিসপ্লে, আর বর্ডার আছে খুবই স্লিম। ট্র্যাকপ্যাড রয়েছে স্ট্যান্ডার্ড সাইজ, আর কিবোর্ড রয়েছে স্ট্যান্ডার্ড ফুল সাইজ কিবোর্ড। বডি রয়েছে ফাইবার বডি এবং ম্যাট ফিনিশ, এটা পিয়ানো ফিনিশ নয়। পোর্টের মধ্যে পেয়ে যাচ্ছেন দুটো USB 3.0 পোর্ট, একটি 2.0 USB পোর্ট, একটি HDMI পোর্ট ও একটি 3.5 অডিও আউটপুট। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টার মতো এক্সপেক্ট করতে পারেন। ফ্রন্ট টপে আপনি পেয়ে যাচ্ছেন 720p এর ওয়েবক্যাম। আদার্স ল্যাপটপের মতো ব্লুটুথ এবং ওয়াইফাই এনেবেলড। সার্ভিসের ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন 1 ইয়ার ডেলের কাছ থেকে অনসাইট সার্ভিস ওয়ারেন্টি। ইন্ডিয়ার মধ্যে যে কোনো প্রান্তে আপনি ডেলকে কল করলে কোনো প্রবলেম হলে তারা সার্ভিস টিম আপনার বাড়িতে পৌঁছে দেবে। প্রথমে ওরা এনকোয়ারি করে নেবে ফোনে আপনার সঙ্গে, যদি শর্ট আউট না করতে পারে ওভার দ্য ফোন আপনার বাড়িতে, তারপর তারা সার্ভিস ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেবে। চাইলে আপনি ওয়ারেন্টি এক্সটেন্ড করতে পারেন পারচেসের 3 মান্থসের মধ্যে, তবে অ্যাক্সিডেন্টাল ওয়ারেন্টি এই মডেলের সঙ্গে থাকছে না। এই সিজনে এই ল্যাপটপটি আপনি আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাচ্ছেন 5000 অবধি ক্যাশ ডিসকাউন্ট। অন্যান্য প্রোডাক্টের মতো আপনি এই প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন 6 মাস থেকে 2 বছর অবধি ইএমআই অপশন আমাদের কাছ থেকে সবচেয়ে কম ডাউন পেমেন্টে। আমাদের প্রোডাক্ট ইনস্টলেশন মোটামুটি কমপ্লিট। আজকে প্রোডাক্টটি অর্ডার করেছেন ঋষি সিং ব্যারাকপুর থেকে। কংগ্রেচুলেশনস ঋষি ফর ইউর নিউ ল্যাপটপ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের, বাংলায় নতুন নতুন প্রোডাক্টের আনবক্সিং এবং টেকনিক্যাল আইডিয়া পাওয়ার জন্য।